তারপর শুনবে, শোনো তবে। তারপর সে হারিয়ে গেল, আর পেলাম না তাকে খুঁজে। সে ঠিক তোমার মতো ছিল, ঠিক এইভাবেই শাড়ি পরতো, এই একই রকম ভাবে কপালে বাঁকা লালটি আঁকা থাকতো। তুমি যেভাবে কণ্ঠ ছেড়ে গান ধরো, ও ঠিক এইভাবে গান ধরত। শব্দের পর শব্দ জুড়ত, মুগ্ধ প্রকৃতি নিস্তব্ধ হয়ে গান শুনত। তোমার মতো সে হাসত, আবেগে ভাসত, অভিমানে মুখ লুকিয়ে থাকতো, আবার হাতটা ধরলে অভিমানে গলে জল হয়ে যেত। ওর উদ্দামতা, ওর উচ্ছ্বাস, ওর প্রেম, ওর ভালোবাসা আমাকে কষ্ট ভুলিয়ে দিত। ও ছিল বটবৃক্ষের মতো, ঝড়ে বৃষ্টিতে উত্তাল ঢেউয়ে আমাকে আগলে রাখত, ঠিক তোমার মতো করে। তারপর যখন শেষ দৃশ্য এলো নাটকের, আমি এগিয়ে গেলাম মঞ্চের দিকে ওকে জড়িয়ে ধরতে। হঠাৎ অডিটোরিয়াম জুড়ে ঘন অন্ধকার ছেয়ে এলো। শোঁ শোঁ বাতাসের শব্দ সবকিছু ওলট পালট করে দিল। আমি হামাগুড়ি দিয়ে বাইরে আসলাম বেরিয়ে। দেখলাম রাস্তা জুড়ে জ্যাম, গাড়ির ক্রমাগত হর্ন, কোলাহল, দোকানিরা পসরা সাজিয়ে বসেছে অসংখ্য ক্রেতা। লোকারণ্য কলকাতা। হারিয়ে গেল সে, হারিয়েই গেল সে লক্ষ মানুষের ভিড়ে। আর পেলাম না তাকে খুঁজে, সত্যি আর পেলাম না তাকে খুঁজে।